আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার দোয়া আমি ভালো আছি। রীতিমতো আরেকটি দেখতে পাচ্ছেন অনেক ওয়ালটন এবং মার্সেল। আপনারা জানেন ওয়ালটন এবং মার্সেল দুটোটা একই কোম্পানি, একই প্রাইস। হ্যাঁ, আমরা আজকে অনেক ফ্রিজের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আজকে সবগুলো ফ্রিজ ভালো খারাপ এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর আমরা যে আজকে ধামাকার যেই ডিসকাউন্টটা দেবো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই মুহূর্তে বা এই সিজনে বা ডিসকাউন্ট দিতে পারবে না। হ্যাঁ, আমরা অনেক আমাদের দেখতে পারতেছেন অনেক ফ্রিজের কালেকশন। এ পাশে দেখেন অনেক ফ্রিজের কালেকশন আমাদের শোরুমে আছে। তাহলে চলুন আমরা ফ্রিজের রিভিউ নিয়ে হাজির হই। আর ফ্রিজের রিভিউ করার আগে আমি আরেকটি কথা বলে নেই। আমার চ্যানেলটা যেমন নতুন, তার জন্য আমি আপনাদের কথা ভেবে একটি ক্যাম্পেইন চালু করছি। ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21। এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে বেশি বেশি করে ফেসবুকে শেয়ার করবেন। আর কমেন্ট করার সময় আমার কমেন্ট একটা ভালো একটা কমেন্ট করার পরে নিচে আপনার নাম্বারটা দিয়ে যাবেন, কারণ আপনি বিজয় হলে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে এটা আপনার রিয়েলমি C21টা দেওয়া হবে। 4 GB র্যাম, 64 GB সেট মেমোরি। আর দেরি না করে যারা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা সবাই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে ফেসবুক শেয়ার করুন। তাহলে চলো আমরা ফ্রিজের বিনা হাজিরি। এটা দেখতে পাচ্ছেন ওয়ালটন কোম্পানির 5 স্টার রেটের, হ্যাঁ, বারোএস কম্প্রেসার গ্যারান্টি 1F3 মডেল, 163/163 মডেলের এ গ্রেডের ফ্রিজ। এটা ডিপ এবং নর্মাল সমান সমান। আর আমি একটি ফ্রিজ সুন্দরভাবে আমি আপনাদের কোয়ালিটিভাবে বলে দিই, তাহলে ওইগুলা এমনি দেখা দেব প্রাইস কত, মানে প্রাইস কত, এটার সাইজ কত, এগুলো বলে দেবো। শুধু একটা ফ্রিজ আমি ভালো মতো দেখে আপনাদের একটু মনোযোগ সহকারে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে কোনো কিছু মিস্টেক হয়ে গেলে তাহলে আপনি এটা বুঝতে অসুবিধা হবে পরে। হ্যাঁ, আপনি একটু ঠান্ডা মাথায় ধরে আপনি ফুল ভিডিওটা দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি যেরকম ফ্রিজটা কিনবেন ওইটার মধ্যে দেখবেন ফ্রিজে আর সরাসরি গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, ফ্রিজে উপরে দেখে নেবেন। এই যে ফ্রিজের গায়ে দেখবেন এরকম আপনার, সরি, এই যে আর সরাসরি গ্যাস তৈরি আছে কিনা। কেননা এই গ্যাসটা আপনার ফ্রিজটা দ্রুত ঠান্ডা করে এবং এই গ্যাসটা খুবই আপনার পাতলা, অতি শীঘ্র আপনার ফ্রিজ এবং অ্যালুমিনিয়াম বা লোহা পর্যন্ত মানে প্রমাণিত করতে পারে। তাদের জন্য থাকছে 1 লক্ষ টাকা পুরস্কার। যদি হ্যাঁ প্রমাণিত করতে পারে তাহলে হ্যাঁ কোম্পানি থেকে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। আর আমি গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই, যেটা আমি কিনবেন এই টাইমে দেখবেন এদিকে ফাঁক আছে কিনা, বড় বড় ফাঁক আছে কিনা, এগুলো দেখে নেবেন। হ্যাঁ, আর এদিকে দেখবেন চেম্বারগুলো ভালো করে দেখে নেবেন, কেননা অনেক সময় আপনার পিক আপ থেকে বা বড় যে কোনো কিছু থেকে ভ্যান গাড়ি বা যে কোনো কিছু লড়াচড়ার কারণে এগুলো ফেটে দেয়, এদিকে ফেটে যায়। হ্যাঁ, চারিদিকে ফেটে যায়, এগুলো আপনার সবাই দেখে নেবেন। আর আরেকটি জিনিস হলো, অনেক সময় চেম্বারে দেখবেন থাকে শুধু পিছন দিয়ে আপনার বরফটা হয়, চারো গেছে আপনার কোনো কিছুতে আপনার বরফ জমেন না। এটাতে দেখবেন আপনার এখন আপনার নতুন কিছু মানে ডিজিটাল ব্রিজ বাড়াচ্ছে, আপনার মানে 4 কোষে আপনার বরফ জমবে, অতি শীঘ্র আপনার মানে ঠান্ডাটা হবে, কারেন্ট বিল অনেক সেভ পাবেন এবং এটা অটো কিনা এটা দেখে নেবেন। আর যেটা আপনার কম্প্রেসারটা, এটা আপনার পিতলের কিনা বা আপনার কপারের কিনা, এগুলো আপনারা দেখে শুনে সুন্দরভাবে নেবেন। তাহলে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু টিপস আলোচনা করা হলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লক, অনেক সময় লক থাকে না ফ্রিজে, লকটা শো আপনারা দেখে নেবেন। আর এখানে আছে আপনার গ্যারেন্টি ওয়ারেন্টি কার্ড, ডিমের তাক। এটা মডেল হলো 1F3। এটার বর্তমানে প্রাইস আছে 34,000 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 25% ডিসকাউন্ট। যাদের লাগবে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তারপর আমি আরেকটি ফ্রিজ দেখাই। এটা দেখতে পাচ্ছেন ওয়ালটনের 2A3 মডেলের সুন্দর একটা কোয়ালিটি ফ্রিজ। এটা যৌথ এবং সিঙ্গেল ফ্যান সব ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস আছে বর্তমানে 34,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 25% ডিসকাউন্ট। আরেকটি মডেল ফ্রিজ দেখতে পারতেছেন ওয়ালটন 2E0 মডেলের 250 লিটারের ফ্রিজ। এটা ডিপ এবং নর্মাল সমান সমান। ভিউয়ার্স দেখতে পারতেছেন 250 লিটারের ফ্রিজটা। এটা যেমন সব দেখালাম, এগুলো সব সেম। হ্যাঁ, এটা শুধু হয়তো লিটারের পার্থক্য, দামের প্রাইসের পার্থক্য আর কি।
এতটুকু। এটার প্রাইস আছে বর্তমানে 41,000 টাকা, আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 25% ডিসকাউন্ট। ভিউয়ার্স, মার্সেল আর একটি বড় ফ্রিজ আমি আপনাদের সাথে পরিচয় করে দিই। দেখতে পারতেছেন এটা ওয়ালটনে বলে 3x7 আর মার্সেল বলে COG, আপনার 301/307 মডেলের ফ্রিজ এটা। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ এটা, ডিপ আপনার তাক পাবেন। তারপর নর্মালও অনেক বড় ফ্রিজ। আমি একটু দূর থেকে আপনাদের একটু দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ আপনি নিতে পারেন। এটার বর্তমানে প্রাইস আছে 44,500 টাকা, আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 25% ডিসকাউন্ট। তারপর দেখতে পারতেছেন ওয়ালটন ইনভার্টার 5 স্টার রেটের। হ্যাঁ, এটা আপনার মডেল হলো 3D8 নিচে আপনার নেট ভলিউম হলো 333, গ্রোস ভলিউম হলো 348। দেখতে পাচ্ছেন ডিপে আনাম করে একটা রাখা যাবে। হ্যাঁ, এরকম দেখা যায়, অনেক বড় বিশাল ফ্রিজ এটা, বিশাল ফ্রিজ আপনারা চাইলে নিতে পারেন। এটা আপনার, এটা বড়টা হয় 2টা লয়, সর্বোচ্চ বড় হয় এটাই। হ্যাঁ, এটা বড়টা হয় 2টা লয়। এটার বর্তমানে প্রাইস আছে 48,500 টাকা, আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 25% ডিসকাউন্ট। এই কথা বলে আমার ভিডিওটি শেষ করলাম। আর যারা ক্যাম্পেইনে এখন অংশগ্রহণ করে না, দ্রুত ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন আর মোবাইল ফোন জিতুন। সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে বেশি বেশি করে আপনার ফেসবুকে শেয়ার করুন। ধন্যবাদ।